এই হচ্ছে ডিজিটেকের রিং লাইট 12 ইঞ্চি, এবং এটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট ও করছে আমাকে। তো আমার খুবই একটা দরকারি জিনিস, আমার স্টুডিওর জন্য একটা খুবই একটা কি বলবো, মানে আমি ভাবছিলাম কিনবো। তো থ্যাংক ইউ সো মাচ এটা দেওয়ার জন্য। ওরে বাবা, থ্যাংক ইউ বলে ছোট করো না, তুমি আমাকে কি দিছো সেটা তো এখনো সাসপেন্সই আছে না। চলো এটাকে আগে আনবক্স করি ফটাফট। এবং তোমরা যারা কিনবে বলে ভাবছো, সো এটাকে দিতে পারো। আমি জানি না এটা এখন কিরকম হবে, আমি এখনো ইউজও করিনি, এখনো খোলা হয়নি। সো এটা আমি নিয়েছি অনলাইন ফ্লিপকার্ট থেকে, এবং দাম বেশি পড়েনি, 1440 টাকার মতো পড়েছে। সো তোমরাও অর্ডার করতে পারো এটা। সো এটার যেটা ফিচার্স রয়েছে, প্রথমে এটা 12 ইঞ্চি, এবং এটার মধ্যে হচ্ছে ডিসি 5 ভোল্ট ইনপুট, আউটপুট রয়েছে হচ্ছে 25 ওয়াট। ঠিক আছে, ওটা আমি দেখেছি রিভিউ দেখেই নেওয়া। চলো এখন হচ্ছে এটা আমরা আনবক্স করে দেখি যে এটার ভেতর কি কি দিয়েছে আমাদেরকে। সো চলো দেখতে পাবো। স্ট্যান্ডটা সত্যি খুব ভারী, একটা হেভি একটা স্ট্যান্ড, এবং স্ট্যান্ডটা এটা ছাড়াও মাল্টিপারপাস কাজে ইউজ করা যাবে, লাইক অ্যাজ এ ট্রাইপড হিসাবে ইউজ করা যাবে। সত্যি খুব ভারী, এটা খুব ভারী স্ট্যান্ড দিয়েছে। কতটা লম্বা হয় দেখি। এটা যায় না। ওয়াও, সো স্ট্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই উঁচু, অনেকটাই লম্বা। তো এটা মনে হয় আরো একটু খুলো। ওয়াও ওয়াও, এটা আরো লম্বা, মানে আমার হাইট হচ্ছে 5'9", তো এটা দেখতে পাচ্ছ অলমোস্ট আমার হাইটে এসছে। মানে আমি যদি এরকম সোজা হয়ে দাঁড়াই, অলমোস্ট আমার হাইটেই এসছে। আরো একটা সুবিধা আছে, এখানে হচ্ছে একটা মোবাইল হোল্ডার দেওয়ার জন্য একটা জায়গা রয়েছে। সো এখানে তোমরা ইজিলি মোবাইলটাকে মাউন্ট করতে পারবে ওই হোল্ডারগুলো লাগিয়ে। এটা একটা খুব ভালো ব্যাপার। এবার দেখি এই যে আমাদের যে মেইন ইউনিট, এখানে কি আছে। বাহ, এখানে আছে হচ্ছে এই হচ্ছে আমাদের লাইট, এখানে মোবাইল হোল্ডার একটা রয়েছে রিলস বানানোর জন্য। ঠিক আছে, এটা খুব ভালো কোয়ালিটি। এবং লাইটটার এখানে একটা একটু এদিকে আসো, এখানে তোমরা চাইলে ওয়ালের সাথেও মাউন্ট করতে পারো। এখানে একটা পয়েন্ট দেওয়া রয়েছে ওয়ালের সাথে, যদি স্ট্যান্ডে ইউজ করতে না চাও ওয়ালের সাথেও মাউন্ট করতে পারো। এবং এটাকে কি করে মাউন্ট করে, এটা কি খুলে ফেলে? ভিডিও দেখে নাও ইউটিউবে, টিউটোরিয়াল দেখতে হবে এটাকে মাউন্ট করে কিভাবে। তেমন হয় নিচে ওই যে তো মাউন্ট করতে হবে আই থিঙ্ক এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ফোন মাউন্টও করা যাবে, আবার এটাকেও মাউন্ট করা যাবে এখানে। তো সেটা হচ্ছে এই যে এটা ঘোরালেই এটা দেখা যায়। এটাকে যদি আমরা একটু লুজ করে দিই, তাহলে এই যে এখানেও একটা আলাদা রকম মাউন্ট, যেটা হচ্ছে মাইক্রোফোনের জন্য মাউন্ট হয়। আর এটাকে একটু সরিয়ে দিলে, এটাকে একটু টাইট করে নাও, তাহলে এটাকে ইজিলি এখানে মাউন্ট করা যাবে। এই যে এখানে এটাকে একটু ঘুরিয়ে নাও, বাস এটা অনেকটাই টাইট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সেট আপ রেডি। এইবার একটা জিনিস ভালো লাগলো, এটার সাথে হচ্ছে এটার ইয়েটা দেয়নি, অ্যাডাপ্টারটা দেয়নি। তো তোমরা এখানে অ্যাডাপ্টার আমার কাছে তো আছেই চার্জারের, সেটা দিয়ে চলো আগে ট্রাই করে দেখি এবার কীরকম। তো এখানে ইন্ডিকেটারটা এসছে, যে অন অফের ইন্ডিকেটারটা জ্বলেছে এখানে। তো এখানে তিনটে বাটন আছে, এটা অন অফ, এই যে এটা হচ্ছে ব্রাইটনেস কমানোর জন্য, এটা ব্রাইটনেস বাড়ানোর জন্য, আর এটা হচ্ছে তোমার এটা তিনটা মোড আছে, একটা হচ্ছে তোমার ওয়ার্ম, একটা হোয়াইট আর একটা অফ হোয়াইট যেটা। ঠিক আছে, এইটা মোড চেঞ্জ করার জন্য। তো আমরা অন করে দেখি অন হবে তো।
প্লিজ দেখা যাক। ফিঙ্গার ক্রস, আই হোপ হবে। ও তো লাইটটা অফ করে দেখি কিরকম ইফেক্ট হয়। একদম তো এই হচ্ছে এটা একটা মোড। এবার আমরা একটু মোডটাকে চেঞ্জ করে দেখি। এটা ওয়াও, এবং এটা আরেকটা মোড। এবার ব্রাইটনেসটা আমরা একটু চেক করে নিই। ব্রাইটনেস কমিয়ে দেখি, কমে যাচ্ছে, বোঝা কমে যাচ্ছে যাচ্ছে। ক্যামেরায়। সো এবার আর ব্রাইটনেস প্লাস করে দেখি, তো যথেষ্ট ব্রাইট। এই হচ্ছে ডিজিটেক। তো এখন যে ভিডিওটা আমি করছি এটা হচ্ছে আমার এই নতুন লাইট সেটআপে। ধরো ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে নিই। এটা হচ্ছে নতুন লাইট সেটআপে করা এই ভিডিওটা। তো তোমরা জানিও যে ব্রাইটনেসটা কীরকম লাগছে, এবং আমার তো ঠিকঠাকই লাগছে। তো ইউজ করার পর আমি একটা ফাইনাল রিভিউ তোমাদেরকে দিতে পারবো। এই হচ্ছে ডিজিটেকের রিং লাইট 12 ইঞ্চি, এবং এটার আমি এটা মোডটা চেঞ্জ করে দেখি ক্যামেরায় কীরকম লাগে। সো এটা একটা মোড, এটা ইয়েলো একটু ওয়ার্ম, এটা এবং এটা একটা। চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং যারা আমাদেরকে নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে। টিল দেন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।